ওয়েলকাম ব্যাক। দিস ইজ রাজীব। উই আর ওয়াচিং ইউটিউব চ্যানেল বার্ডস উইথ বাইক। ডে 11-এর ফার্স্ট আওয়ারের ভিডিও করতেছি আজকে। আর ডে 11-এর ফার্স্ট আওয়ারের ভিডিওতে সবাইকে আরও একবার মোস্ট ওয়েলকাম। আমি ডে 9-এ যখন গাম্বরার ভ্যাকসিন করি তখন সব বলেছিলাম যে আমি 3 দিনের একটা অ্যান্টিবায়োটিক ডোজ করবো। তো 9, 10, 11, 12 এই 3 দিন এই অ্যান্টিবায়োটিক ডোজ করবো। সেজন্য আমি 10 তারিখ পর্যন্ত যে ওষুধ এবং যে অ্যাক্টিভিটি ছিল সেই কাজগুলো আপনাদের দেখাইছি। এবং 11, 12 এই 2 দিন আমার কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না, যে 2 দিন কোনো টপিকস নেই, যে সেম ওষুধ চলবে। বাট আজকে ডে 11-এর ফার্স্ট ইয়ারে আসার পরে আমার মনে হয়েছে, দেখেন আমি যে লিটার ম্যানেজমেন্টে সবসময় গুরুত্ব দিই এবং গুরুত্ব দেওয়ার কথা সবাইকে বলি, আজকে ফার্স্ট আওয়ারে আসার পরে দেখি লিটারটা একদম মানে আগের যে লিটারটা ছিল ওই আমার একদম শেডের কিনারার পাশে সেগুলো ভালো আছে, যেখানে রোদ এবং আলো আসে লিটারটা ভালো আছে। কিন্তু একটা সাইডের দিকে একেবারে ভিতরের দিকে যে লিটারটা রয়েছে লিটারটা নষ্ট হয়ে গেছে। চলেন লিটারটা দেখি একদম কি অবস্থা। লিটার ভিজে গেছে, লিটারটা চেঞ্জ করতে হবে। লিটার চেঞ্জ যদি না করি তো এর ভিতরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যাবে, এবং অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যাওয়ার পরে মুরগিগুলা মানে হাঁপানি এবং এই অ্যামোনিয়া গ্যাসের কারণে মারা যাবে দুর্গন্ধে। কিন্তু এই যে পানি হয়ে গেছে, আর এখন বাজে সকাল 8টা 35। কিন্তু এই 8টা 35-এর সময় ওয়েদারটা একেবারে ঠান্ডা ওয়েদার, এখনও সূর্য ওঠেনি, একদম নরম একটা ওয়েদার। কিন্তু এর ভিতরেই মুরগিগুলো হাঁপাচ্ছে। এই হাঁপানোর কারণটা হলো এই বেড নষ্ট হয়ে গেছে। এখানে বেড নষ্ট হয়ে যাওয়ার কারণে এই মুরগিগুলো হাঁপাচ্ছে। এখানে অ্যামোনিয়া গ্যাস হয়ে গেছে, এই গ্যাস দুর্গন্ধ, তারা টিকতে পারতেছে না, ভালো লাগতেছে না। সেই জন্য এই যে একটা মুরগি হাঁপাচ্ছে, এখানে বেশ কয়েকটা মুরগি হাঁপাচ্ছে। এটা শুধু এই বেডের কারণে, এই বেডটা একদম নষ্ট হয়ে গেছে। এখানে বেড চেঞ্জ করে দিব। ওষুধ এবং খাবার এটা ডে 10-এ যেটা চলেছে, ডে 10-এর সেকেন্ড আওয়ারে সেই সেম মেডিসিন চলবে 11-এর ফার্স্ট আওয়ারে। এই লিটার চেঞ্জ করে দেবো। ওই যে সাদা যেখানে দেখা যাচ্ছে ওই পর্যন্ত ভালো থাকবে, ভালো রয়েছে, কিন্তু এই বাকিটা নষ্ট হয়ে গেছে। এটা চেঞ্জ করে দিতে আমরা পানি দেবো, খাবার দেবো, দেন এটা চেঞ্জ করে দিব। তবে এই জন্য যে এই যে পটগুলো রয়েছে ম্যাক্সিমাম পটে পানি নেই, পানি সবগুলো শেষ করে ফেলছে। ওই ডান সাইডে পানি এগুলা পটেরগুলো পানি আছে। লিটার চেঞ্জ করে আমরা নতুন লিটার দিয়ে দিয়েছি। ওপরে যে লিটার মানে আগের পুরাতন যে লিটারটা ছিল ওই লিটারটা আমরা একদম বাইরে ফেলে দিয়েছি। 2 ইঞ্চি 3 ইঞ্চি করে কেটে আমরা পুরা লিটারটাই বাইরে ফেলে দিয়েছি, দিয়ে নতুন করে আবার তুষ দিয়ে দিছি। এর উপরে 50 কেজির 2 বস্তা তুষ দিছি। 50 কেজি 2 বস্তার একটু বেশি লাগছে। এখানে এই যে অর্ধেক রয়ে গেছে, 3 বস্তার থেকে 2.5 বস্তা দিয়ে দিছে একদম ওই যে শেষ মাথা পর্যন্ত, ওই যে পর্যন্ত দিয়ে দিছে সবগুলাই নতুন করে লিটার দিয়ে দিছে। এখন আমি চিন্তা করতেছি যদি এই অবস্থা মানে ভালো থাকে তাহলে ভালো, নাহলে 15 তারিখের আগে মানে জায়গা পুরা সেট করে দেওয়ার আগে আরও একবার আমরা লিটার চেঞ্জ করে দিব। লিটার চেঞ্জ করার সাথে সাথে এর ভিতরে যে গ্যাস ছিল, যে মানে ব্যাড স্মেল, যেটা এই ব্রয়লার মুরগির যে ব্যাড স্মেল, সেই ব্যাড স্মেলটা এখন আর নাই। আমি প্রথমে একদম দরজা খুলছি, দরজা খোলার সাথে সাথে আজকে ফার্স্ট আওয়ারে এই ব্যাড স্মেল আমি পাইছি। ফার্স্ট আওয়ারে দেখেন ভিতরে এসে দেখি পুরা লিটার নষ্ট হয়ে গেছে। তো পুরা লিটার চেঞ্জ করে দিয়েছি একদম, মানে আপ টু সেল পর্যন্ত এ ধরনের মানে এই ধরনের সিচুয়েশন হলেই আমরা লিটার চেঞ্জ করে দেব। অন্যান্য সেশনে আমি লিটারকে গুরুত্ব দিই, বাট এতটা ইম্পর্টেন্সই আমার কাছে থাকে না। বাট এবার আমি মানে আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে সবসময় এই লিটার ম্যানেজমেন্ট। খাবার দেওয়া হয়নি এখনও, খাবার দিব। পানি সম্পূর্ণ দেওয়া হয়নি, পানি এখনও 3টা ড্রিঙ্কার বাকি আছে। পানি দেব, দেন খাবার দিব। খাবার দেওয়ার পরে ফার্স্ট আওয়ারের কাজ শেষ হবে। পানি এবং খাবার দেওয়া হয়ে গেছে। লিটারটা আগে চেঞ্জ করে দিয়েছিলাম। এখন একটা ফ্রেশ সতেজ একটা ভাব আসছে, ফ্লেভার আছে। বাচ্চাগুলো খেলাধুলা করতেছে, বাট এখনই হাঁপাচ্ছে। এর হাঁপানিটা শুরু হলে কেন তো জানি না। এই দেখেন এই বাচ্চাগুলো হাঁপাচ্ছে। রোদ নাই কিন্তু বাইরে, কিন্তু হ্যাঁ রোদ নাই এটা ঠিক আছে, কিন্তু বাইরে কিন্তু কোনো বাতাস নেই বিন্দুমাত্র।
কোনো বাতাস নেই, এক ফোঁটা বাতাস নেই। এই যে একটা হাঁপানি শুরু হচ্ছে। ওই যে একটা খাওয়ার পরে রিল্যাক্স করতেছে। একটা খাওয়ার পরে দেখেন ডে 11, 12 এবং 13 এই 3 দিনের ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কারণ এই গামরা ভ্যাকসিনের করার পরে ডে 10-এর যে হচ্ছে না, যে মেডিসিনগুলো চলছে, যে অ্যাক্টিভিটিগুলো চলছে, সেম অ্যাক্টিভিটি সেম মেডিসিন চলবে ডে 13 পর্যন্ত। সেজন্য ডে 13 পর্যন্ত কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু আজকে সকালে আসার পরে দেখি লিটার অবস্থা একেবারেই মানে কি বলবো লাস্ট পর্যায়ে। তো আমরা এসে লিটার চেঞ্জ করছি, পানি দিচ্ছি, খাবার দিচ্ছি। আর ডে 11-এর ফার্স্টের ভিডিও পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ডে 12-এর ফার্স্ট আওয়ারে। আরেকটা ব্যাপার, গতকাল রাত্রে যে মেডিসিন দিছে আজকে সেম মেডিসিন দিছি, বাট মেডিসিনগুলোর নাম আমি একটু আবার রিপ্লে করতেছি। অ্যান্ডোফ্লাক্সিন দিছি, অ্যাম্প্রোলিয়াম দিছি, আর কোলেস্টেরল সালফেট দিছি। কোলেস্টেরল সালফেটের আগে আমি কিন্তু অ্যামোক্সিসিলিন দিছিলাম, কিন্তু অ্যামোক্সিসিলিনটা আমি চেঞ্জ করে দিয়ে এখন কোলেস্টেরল সালফেট দিচ্ছি। কোলেস্টেরল সালফেটটা এই শেডে আমি ফার্স্ট ইউজ করতেছি, এর আগে কিন্তু একবার ইউজ করা হয়নি কোলেস্টেরল সালফেটটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। প্লিজ স্টে টিউন বার্ডস উইথ বাইক। আল্লাহ হাফিজ।